আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাহিম আদনান চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো নাইফ ক্যাম সেটিং থেকে কি কি সমস্যা হতে পারে। নাইফ ক্যাম সেটিং যদি সঠিক পজিশনে না থাকে তাহলে সুতা কাটার মধ্যে কি কি সমস্যা হতে পারে আজকে আপনাদের এক এক করে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনের সুতা কাটছে না এবং কি বড় হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সুতা একবার কাটে আরেকবার বড় থাকে, সুতা কাটে না, অথবা নিচেরটা কাটবে উপরটা কাটবে না, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই যে দেখেন এখন আবার কি কাটে নাই। দেখলেন যে কি কি সমস্যা হচ্ছে, সুতা কাটছে না, একবার কাটতেছে আবার সুতা কেটে উপরে রয়েছে। এখন এর সমাধান আমরা দেখাবো। এর সমাধান হলো প্লেন মেশিনের ক্যাম টাইমিং, অটো প্লেন মেশিনের ক্যাম টাইমিং। ক্যামটা আপনাদের এখন দেখাচ্ছি। এই যে দেখতেছেন গোল চাক্কির মতো, এটা হচ্ছে মূলত প্লেন মেশিনের নাইফ ক্যাম। এটা যদি সঠিক পরিসরে না রাখতে পারেন তাহলে আপনাদের সুতা কাটার মধ্যে সমস্যা হবে, সুতা বড় থাকবে, সুতা কাটবে না, সুতা কেটে উঠে যাবে। এখন দেখাবো এর আমরা সমাধান। এই সমাধানের প্রথম হলো আমরা ক্যামটাকে সম্পূর্ণ পরিমাণ লুজ করতে হবে। এই ক্যামের মধ্যে দুইটা নাট থাকে, এই দুইটা নাট সম্পূর্ণ লুজ করব। আমরা প্রথমে কি করেছি, মেশিনটা উপরে তুলে প্রথমে এই দেখেন ক্যামটাকে সম্পূর্ণ পরিমাণ লুজ করেছি। লুজ করার পর আমাদের পরবর্তী ধাপ হলো মেশিনটাকে একবার চালিয়ে স্টপ পজিশন করা। আমরা এখন মেশিনটাকে স্টপ পজিশন করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা মেশিন অন করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেশিন এখন অন। আমরা একটু চালিয়ে মেশিনটাকে স্টপ পজিশন করব। এই যে স্টপ পজিশন করলাম, কোনো নাইফ কোনো কাজ করলো না। এখন আমরা স্টপ পজিশন করলাম। এখন আমরা ক্যাম টাইমিংটা করবো। এখন ক্যাম টাইমিংটা কীভাবে করি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন। আমাদের মেশিন এখন স্টপ পজিশন করা আছে। পরবর্তী ধাপ হলো মেশিনের পুলি মেশিন না ঘুরিয়ে সুন্দর করে ক্যামটাকে, যেহেতু আমাদের আগের অবস্থা থেকে লুজ আছে, এখন ক্যামটাকে সঠিক পজিশনে আমরা এনে দিব। যেহেতু আমাদের ক্যাম লুজ ছিল, ক্যামের সঠিক পজিশন হয়েছে ঠিক এখন যেভাবে আছে দেখেন। সবসময় স্টপ পজিশনে ক্যাম থাকবে এরকম, ঠিক আছে। এই যে বুশটা এভাবে যে ক্যামে ঢুকবে, ক্যামের পজিশন সবসময় এভাবে থাকবে। যেহেতু আগে অবস্থায় ক্যাম লুজ ছিল, এই কারণে আমরা এভাবে এসে লাগাই দিব। তারপর দুটোটা নাইট টাইট দিয়ে দিব। টাইট দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করা লাগবে, যেহেতু ক্যাম যেন না ঘুরে যায়। যে পজিশন আছে ওই পজিশনে রেখে টাইট দেওয়া লাগবে, ভালো করে সম্পূর্ণ টাইট দেওয়া লাগবে। বন্ধুরা, এখন আমাদের স্টপ পজিশনে আমাদের ক্যাম পজিশন মতো আছে। লাগলে আপনারা একবার চালিয়ে স্টপ পজিশন ক্যাম কীভাবে আসছে এটা চেক করতে পারেন। হ্যাঁ, চালিয়ে দেখতে পারেন। এখন আমরা দেখব আমাদের স্টপ পজিশনে ক্যামের পজিশন ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের স্টপ পজিশনে আমাদের ক্যাম পজিশন মতোই আছে। এখন আমরা চালিয়ে দেখব সুতা কাটে কিনা। এখন আমরা সুতা লাগিয়ে সেলাই করে চেক করে দেখব আমাদের ক্যাম পজিশন ঠিক আছে কিনা এবং কি সুতা কাটে কিনা। এখন আমরা পরীক্ষা করব যে আমাদের মেশিন নাইফ কাজ করে কিনা, যেহেতু আমরা ক্যাম টাইমিং করছি। দেখুন বন্ধুরা, আমাদের ক্যাম টাইমিং ঠিক আছে এবং কি সুতা কাটতেছে এবং কি সুতা পর্যাপ্ত পরিমাণ বড় আছে। আবার একটু চেক করে দেখি আমরা। দেখুন বন্ধুরা, আমাদের ক্যাম টাইমিং ঠিক আছে। ভিউয়ার্স, এইভাবে আপনারা সম্পূর্ণরূপে আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনারা ক্যাম টাইমিং সহজে করতে পারবেন। আর এইভাবে সবসময় প্লেন মেশিন অটো ক্যাম টাইমিং করবেন।